হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঠিক 2 মিনিটে একটা চিংড়ি মাছের অসাধারণ রেসিপি। ঠিক 2 মিনিট ছটপট জিনিসগুলো থাকলেই তৈরি হয়ে যাবে 2 মিনিটের চিংড়ি মাছের রেসিপি। ফার্স্টে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে তেলে একটু সাঁতলে নেব। তারপর আমি কড়াইয়ে তেল দিয়ে জিরে ফোড়ন দেব। তাতে আমি দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন নুন, সাথে দিয়ে দেবো হাফ টমেটো কুচি, 1 টিস্পুন জিরে বাটা, হাফ টিস্পুন লঙ্কা বাটা, একটু কাশ্মীরি লাল মির্চ। এই মশলাগুলোকে আমি একটু ভালো করে তেলে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে ভালো করে ইনগ্রিডিয়েন্টসগুলোকে কষিয়ে নেব। মশলাটা কষে গেলে আমি তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো, আর চিংড়ি মাছগুলোকে আমি মশলাটা দিয়ে অ্যাটলিস্ট 5 মিনিটের মতন ফুটতে দেব। ফুটতে দিলেই কিন্তু স্বাদ মতন তোমরা নুনটা দেখে নিও। এখানে আমার 2 মিনিটের চিংড়ি মাছের রেসিপি কিন্তু একদম রেডি গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। রেসিপিটি অবশ্যই ট্রাই করো আর আমায় জানিও কেমন লাগলো। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও আগামী দিনে এত ইজি রেসিপি দেখার জন্য।